আসসালামু আলাইকুম। আমরা এসেছি বালাগঞ্জে জানেন আপনারা 4 থেকে 5 দিন ধরে ভয়াবহ বন্যা আকার ধারণ করেছে। আজকে বালাগঞ্জে আমরা যে এরিয়ার মধ্যে এসেছি সেটা হচ্ছে মাদ্রাসা বাজারে আশেপাশে যে গ্রামগুলা রয়েছে সেগুলার বন্যার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। যে বর্তমানে এইদিকে যে ঘরবাড়িগুলো আছে সেগুলা সবগুলা কিন্তু বেশিরভাগই মাটির তৈরি অথবা টিনের তৈরি ঘর রয়েছে। সবগুলোর ভিতরে পানি রয়েছে। পুরোটা ভিডিও দেখুন, মানুষ কতটা কষ্টের মধ্যে দিন অতিবাহিত করতেছে। আপনারা বাড়িতে পানি উঠিয়েছিল না কিতা? সারা 2 ঘর। আচ্ছা, কেউ ত্রাণুন লই আইছে নি? চাচা ত্রাণুন পাইছুন নি? বলে আমরা শুকনা খাবার কিছু আঁকি। ওকে, আসসালামু আলাইকুম। দেখলাম আপনারা দোয়া করতে লাগে। ও রাস্তা লাগি তোর আইবিটার বাড়ি মারিয়া ও বাজু ওইবা যাইমু দিয়া যাইম তো নি যাবে তো তো আইবিটার বাড়ি বাদে যাবে তো দিদি এ বাড়ি মানুষ শুনি বা দেখি মানে ও ভাই দাও তো ও সামনে এরা গরু মনে হয় আটু পানি শুনি বড় নষ্ট করে দিচ্ছেন নাও হইছে না তাইবা নিও বাজি একটু কষ্ট করি খগরে নো ইনো এদগো কষ্ট করি এখন তাই ফাটাইলে ভালো হইব ও ফুলি ফাটা দিতে পারবো তোমার জানেন নিজামনি একটা নিরাম ও অনু রাখিল অনু কিছু দড়ি লাগবে অনু রেখে দেই মাঝে একটা নিয়া দিই ও ফ্যামিলি নো মনুলে এখন আমি সঠিক কইতো আমি জিগা হর দুটো না দিন লাগে ইবারি তুমি নিয়ে গেছো